We had a discussion regarding financial management in libraries, and now the thing is, we'll discuss today on the other sectors. We discussed about objective steps, sources of fund, financial estimate, cost benefit analysis. So this much we discussed in last class on your 6th of August. Now on next part of this financial management, today we will discuss about resource mobilization, budgeting and auditing, budgeting control. What are the rest of the part in your syllabus actually? So we'll first discuss about resource mobilization. Resource mobilization is something like that. You have to use your existing resources for generation of some additional fund. Like যদি আমরা বাড়ির কথা চিন্তা করি, আমরা বাড়ির জিনিসপত্র বিক্রি করে দিতে পারি যেটা আমরা ইউজ করি না. Like in OLX, it will get some money. আমরা বাড়ির কোনো জিনিস ভাড়াতে দিতে পারি যেটা আমরা ডে টু ডে কাজে লাগাচ্ছি না, তো ওর থেকে আমরা কিছু রেভিনিউ আর্ন করতে পারি. ইন লাইব্রেরি অলসো দ্য প্রবলেম ইজ লাইব্রেরি ইজ অলওয়েজ হ্যাভিং এ ফান্ড ক্রাঞ্চ. ইট ইজ দ্য গ্লোবাল সিচুয়েশন, দিস ইজ দ্য গ্লোবাল সিচুয়েশন, ফান্ড ক্রাঞ্চ. সো as other organization also trying to go for resource mobilization, UGC also ask the universities for the go to resource mobilization. Like you have to reuse, recycle your existing resources to generate some fund. In if I go literally, the resource mobilization is the process to find out how to acquire the resource needed to carry out work in the library services. It focuses on the necessary to assess and what resources are currently available and how those resources are being used and how additional resources and resource pattern can be identified and exploited. Sentence to borrow. In short, the simple policy, how you can use your existing resources to find out some additional fund and resource partners can be identified and exploited. এরকম কিছু জিনিস থাকতে পারে আমার লাইব্রেরিতে এমনিতে পড়ে আছে, সো হাউ ক্যান ইউ ইউজ দেম টু জেনারেট সাম ফান্ড. মোবিলাইজেশন, মোবিলাইজেশন হিয়ার ইট টার্ম মোবিলাইজেশন ইজ ইউজ. সো যেটাকে বিক্রি করাটা আমার এখানে উদ্দেশ্য না, মোবিলাইজ করা, তো যেটা পড়ে আছে ওটাকে একটু নাড়াচাড়া করে দিলাম আমি. মোবিলাইজ মিনস জাস্ট মেক ইট মুভিং. সো লাইক উই হ্যাভ বিবলিওগ্রাফিক ডেটা, উই ক্যান সেল দ্য ডেটা, উই ক্যান শেয়ার দ্য ডেটা. Even on in like a new concept, Internet of Things, you can even share your staff's physical resources. It is also about making better use and maximizing our existing resources. Main concept ta holo jeta amar kache ache etake sobche beshi ami kibhabe use korte pari for maximum use of a available resource. These are some steps so that we can go for resource mobilization, library consultancy. You can go for consultancy. Suppose if you are very good in like library management or customization of open source software, you can use that. Like you will customize some other organization's library software, and on in return that they will pay you, not directly to you, they will pay your organization. Like in Assam University, there is an option called consultancy. By anybody in the university may go for consultancy, and the payment will be done to the university. University in return will pay you your share. This is fully official and ethical, and this is basically that is advocated by UGC also. Then running academic courses, you can run some courses from the library itself. There is a regular concept, the courses will be run by the academic departments only. But some professional courses can be run by Central Library also. This is completely applicable, application-based courses. Like you, if you think about PGD Line, Postgraduate Diploma in Library Automation and Networking,
library, Central Library of University of Hyderabad is running PGD lens for since a long time of. So I have heard that from 2001 to something like that. Even I was a student in 2008. So their central library is running the course as postgraduate diploma in library in automation and networking under the aegis of distance education. So likewise, you can run the courses. You can organize short-term courses, like you can organize some courses on classification. These will be on top all paid courses. Like in our library, all the staffs are not library science qualified. There are some staffs who are not library science qualified, who are the like BRR, library clerk. So they also need some training regarding library science. So you can also arrange such system of short-term courses throughout the year as and when possible, a paid basis, so that if anybody is interested to attend those courses, because your courses will be completely what is called practical oriented, so you will earn some revenue for your organization and for your library. Then you can design the digital archive of the affiliated colleges. This is specifically for universities. If a university have their own digital resources, that is the institutional repository, that same may be extended to the affiliated colleges and other organizations. Like colleges may have some digital resources, but they are not capable of maintaining their own server or own IT setup, or they don't have the fund to go for cloud. So being an affiliated university, you may offer them in reduced cost and discounted price. The thing is, like, you are offering a cloud to the particular colleges. In return, you will earn some revenue for your organization, for your library. Motivational training you can arrange, like not related to library science, other type of trainings you can arrange. Special library membership you can offer, like membership to affiliated colleges, member to other universities. If you have a very good collection, they may be attracted to your organization for research purpose. So this type of membership in my library, the membership is open to any organization on payment of specific fees. Then you can sell your bibliographic data. If you have a 1 lakh data, you can sell your bibliographic data, so that the libraries, those who have a shortage of manpower, they will just copy and paste it to their database. Even earlier days, some of the libraries sold their card catalog also, because university libraries are large libraries, have their specialized trained staffs, and they can prepare the card and later it will be sold to small libraries. Then finally, it comes interlibrary loan. You can share the documents on payment basis. Even you can share the equipments and staffs also. You can share staffs even, professionals even during some vacations to other organizations. Like staffs are taken on loan, they will be working there. On return, that organization will pay specific amount to your organization. So these are the different activities you can start in your library for mobilization of resources. Once you start resource mobilization, you'll start earning money for your organization. Your status will be something very different, because remember, the boy who pays money to the family, he has the most status. This is an অলিখিত নিয়ম, যে বাড়িতে যে ছেলে টাকা দেবে তার স্ট্যাটাস সবচেয়ে বেশি। সো ইন অর্গানাইজেশনস অলসো, ইফ ইউর লাইব্রেরি ক্যান আর্ন সাম মানি ফর দা ইউর হোয়াট ইজ কলড অর্গানাইজেশন, ইউর স্ট্যাটাস উইল বি কমপ্লিটলি হাই। ইন দ্যাট কেস ইউ উইল গেট হোয়াট এভার ইউ ওয়ান্ট ইফ ইট ইজ জাস্টিফাইড। সো রিসোর্স মোবিলাইজেশন ইজ এ নট এ ভেরি ওল্ড কনসেপ্ট, but in terms of this recession,
resource mobilization, all the organizations, all these government organizations mainly going for resource mobilization. Because like government organizations are offering the advertisement on their buildings, they are giving the lands on loan. You can see some advertisement on government buses, trains. So these are basically resource mobilization. But in case of academic institution, your mobilization should be completely strict to academic type of activities only. Then we are coming to our next segment, the most important segment of the financial management, that is the budget. Budget in simple words, the estimation of revenue and expenses over a specific period of time. Specific period বলতে budget mostly এক বছরের জন্য করা হয় লাইব্রেরিতে. 5 years budget হয়, that is different concept in the larger concept, but in libraries we'll concentrate on yearly budget or phase wise budget. যদি আমরা yearly budget কে concern করি, যে next এক বছরে আমরা কিভাবে খরচা, কি খরচা করব, টাকাটা কোথা থেকে আসবে, এটা একটা হিসাব. ধরে নাও যে তোমার বাড়িতে main earning member, উনি প্রতি বছর প্রতি মাসে বেতন পাওয়ার পরে উনি এটা হিসাব করেন যে দুধের জন্য এত টাকা দিতে হবে, বাড়ি ভাড়ার জন্য এত টাকা দিতে হবে, ছেলে মেয়েদের স্কুলে পড়াশোনার জন্য দিতে হবে, মেডিসিনের জন্য এত টাকা রাখতে হবে, এলআইসি বা আদার ইন্স্যুরেন্সের প্রিমিয়ামের জন্য এত টাকা রাখতে হবে, আর এই শেষে কিছু টাকার আনসিনের প্রোগ্রামের জন্য কোনো অতিথি এলো বা কোনো প্রোগ্রাম আছে, কোনো পুজো পার্বণ আছে, প্লাস বাকিটা লাস্টে সেভিং. সো দিস ইজ এন এস্টিমেট, একটা হিসেব, আগাম হিসেব. সো বাজেট ইজ এন এস্টিমেশন অফ রেভিনিউ অ্যান্ড এক্সপেন্সেস ওভার দ্য স্পেসিফিক পিরিয়ড অফ টাইম, এন্ড দিস ইজ ইউজুয়ালি কম্পাইলড অ্যান্ড রিএভিলিটেড অন এ পিরিয়ডিক বেসিস. যে এক মাস পরে আমরা বাড়িতে আমরা এক মাস পরে দেখবো যে এই জিনিস, যে গত মাসের হিসেবটা ঠিকঠাক ছিল কিনা, এটাতে কোনো অসুবিধা হয় না. ইন লাইব্রেরিজ অলসো আফটার 1 year, টেক অ্যাবাউট এনি অর্গানাইজেশন, উই আর কনসার্নিং অন লাইব্রেরি, আফটার স্পেসিফিক পিরিয়ড উই আর টেকিং 1 year, উইল রিএভালুয়েট দ্য বাজেট. যে লাস্ট ইয়ার আমরা যেটা বাজেটের এস্টিমেটটা করেছিলাম, টাকা আমরা পেয়েছি, রেভিনিউ আমরা পেয়েছি, খরচা করেছি, সো আমাদের ওটা ঠিকঠাক ছিল কিনা. সো উইল কম্পাইল অ্যান্ড রিএভালুয়েট. সো নেক্সট, এ বাজেট ইজ বেসিক্যালি অ্যান ফাইন্যান্সিয়াল প্ল্যান ফর এ ডেফিনিট পিরিয়ড. সো ডিফারেন্ট টাইপ অফ ডেফিনেশন দেওয়া আছে. নর্মালি এ ইয়ার যেটা বললাম আমি আগে, সাধারণত এক বছরের জন্য করা হয়, দ্যাট ইজ নোন টু জেনারেল it greatly enhances the success of any financial undertaking. আমরা যেটা টাকা পয়সা খরচার যেটা মানে উদ্দেশ্য নেব, ওটাকে ঠিকঠাক হচ্ছে কিনা. যদি আমি ভাবি যে এবার দুর্গাপূজাতে আমি 4টা থেকে 5টা ড্রেস কিনবো, তার জন্য আমাকে গত বছর থেকে টাকাটা রেখে যেতে হবে. হঠাৎ করে যদি ভাবি আমি যেটা আমি প্রতি বছর 2টা ড্রেস কিনতাম, এবছর 5টা ড্রেস কিনি, এই যে এক্সট্রা 3টা ড্রেসের টাকাটা করতে গিয়ে আসবে, যদি আমি প্রথম থেকে প্ল্যান করে না রাখি, তখন এই 3টা ড্রেস কেনার জন্য আমাকে অন্যদিকে টাকা কার্টেলমেন্ট করতে হবে, অর আমি সাডেনলি একটা অ্যাডিশনাল ফান্ড পেলাম যার জন্য আমি 3টা ড্রেস এক্সট্রা কিনতে পেলাম, মেবি আই গট এ প্রমোশন, আই গট এ নিউ জব. সো দ্য মেইন থিং ইজ দ্য গ্রেটলি এনহ্যান্স দ্য সাকসেস অফ এনি ফাইন্যান্সিয়াল আন্ডারটেকিং. কর্পোরেট বাজেটস আর এসেন্সিয়াল ফর অপারেটিং এট পিক এফিসিয়েন্সি. কর্পোরেট বাজেট বলতে বেসিক্যালি বলতে প্রাইভেট অর্গানাইজেশনের বাজেট যেগুলো বলা আছে, সে পিক এফিসিয়েন্সি মানে ওদের এফিসিয়েন্সির সবচেয়ে উপরের যে পজিশনটাকে, ওই পজিশনটা পৌঁছানোর জন্য ওদেরকে বাজেটটা খুব এসেন্সিয়াল. দ্য প্রসেস বিগেন্স উইথ এস্টাবলিশমেন্ট অ্যাসাম্পশন ফর আপকামিং বাজেট পিরিয়ড. বাজেটটা কিভাবে শুরু হচ্ছে, এস্টাবলিশিং অ্যাসাম্পশন, যেটা আমরা ধরে নেব যে আমরা কি কি করব, পুরো বাজেটটাই একটা অ্যাসাম্পশনের উপর থাকে, একটা এস্টিমেশন. দিস অ্যাসাম্পশনস আর রিলেটেড টু প্রজেক্ট সেল ট্রেন্ড, কর্পোরেট টার্ম ইউজ করা হচ্ছে, কস্ট ট্রেন্ড, প্রজেক্টেড সেল ট্রেন্ড মানে বিক্রি কি হবে. আমাদের কেসে আমাদের কিন্তু প্রোডাক্ট নেই, সো আমাদের ইউজার সার্ভিসের কথা বলা হচ্ছে এখানে. সেলস ট্রেন্ড, কস্ট ট্রেন্ড সেটা খরচা কি, ওভারঅল ইকোনমিক আউটলুক অফ দ্য মার্কেট. এখন যেমন কোভিড চলছে, মার্কেটের ইকোনমিক কন্ডিশন খুব খারাপ, তো এটা আমাকে ধরে নিতে হবে. উই হ্যাভ টু টেক ইন কনসিডারিং দ্যাট অলসো, বিকজ মার্কেটের কন্ডিশনটা খুব, যে আমাকে আমার প্যারেন্ট অর্গানাইজেশন যদি আমি টাকা চাই কোথা থেকে দেবে,
what is the source of the fund. আমি যদি কোনো additional fund চাই এখন, whether my organization is capable of offering me the fund, because most of the cases we are having a financial crunch throughout the country, including the government sector. Specific factors affecting potential expenses are addressed and monitored. যেখানে potential expense একটু বেশি হবে সেটাকে আলাদাভাবে লক্ষ্য রাখা হয়। So specific factors affecting potential expenses are addressed and monitored. Then the characteristics of a budget, simple clarity. What meaning বলে যাচ্ছে বাজেটটা একদম জলের মতো পরিষ্কার হওয়া চাই, যাতে কোনো ধরনের হিডেন অ্যাসপেক্ট না থাকে। হিডেন অ্যাসপেক্ট থাকলে কি হবে, যখন আমি কাজ করা শুরু করব বাজেট নিয়ে, দেন হিডেন অ্যাসপেক্টস উইল হ্যাম্পার মাই নর্মাল প্রসিডিউর। এখানে কি বলা আছে, দ্য বাজেট প্রেজেন্টেশন শুড বি ক্লিয়ার এনাফ টু হ্যাভ এভরি বোর্ড মেম্বার, এভরি এমপ্লয়ি অ্যান্ড এভরি মিউনিসিপ্যাল গভর্নমেন্ট বডি মেম্বার ক্যান আন্ডারস্ট্যান্ড হোয়াট ইজ বিং প্রিপেয়ার্ড। আমি এমন একটা কমপ্লিকেটেড বাজেট বানালাম যেটা আমার অর্গানাইজেশনের কমিটি বুঝতেই পারলো না, দ্যাট উইল বি রিজেক্টেড অটোমেটিক্যালি। সো বাজেটটা এভাবে বানানো হবে, প্রতিটা স্টাফের আমি কথা চিন্তা করবো, অ্যান্ড দে ক্যান ইজিলি আন্ডারস্ট্যান্ড মাই প্যারেন্ট বডি, যখন আমি প্লেস করবো আমার কমিটির কাছে, তারা যাতে একবারে ক্লিয়ারলি বুঝতে পারে, বেশি কনফিউশন না থাকে। অ্যাকিউরেসি, বাজেট ডকুমেন্টেশন মাস্ট সাপোর্ট দ্য ভ্যালিডিটি অফ দ্য বাজেট ফিগার্স। আমি যদি বলি এখন আমি একটা ওপেন সোর্স সফটওয়্যার জন্য কিনবো, তার জন্য আমার 1,00,000 টাকা চাই, অথরিটি বলবে ওপেন সোর্স সফটওয়্যার ইজ ফ্রি, 1,00,000 টাকা আমরা কেন চাই। যদি আপনার কাছে জাস্টিফিকেশন না থাকে যে আমি টাকাটা চাইছি, আজকে আপনি বাড়িতে আপনার প্যারেন্টসের কাছে একটা ড্রেস কিছু টাকা চান যে আমাকে 5,000 টাকা দেয়, কেন? দ্য ফার্স্ট কোশ্চেন উইল কাম ফ্রম ইউর প্যারেন্টস, কেন, ওয়াই, জাস্টিফাই করতে হবে যে পুজো আসছে বা আমার কোনো একটা প্রজেক্ট আছে, আমাকে লাইব্রেরি ভিজিট করতে বাইরে যেতে হবে, আই নিড সামথিং ভেরি মাচ এসেন্সিয়াল। সো ইউ হ্যাভ টু জাস্টিফাই অ্যান্ড ইউর দিস পয়েন্ট শুড বি ভেরি মাচ অ্যাকিউরেট, কারণ যারা বিল চেয়ারের ওই পাশে বসে আছে, যারা অ্যানালাইজ করবে, দে আর অলসো ভেরি মাচ এক্সপিরিয়েন্স পিপল। দেন কাম কনসিস্টেন্সি, বাজেট প্রেজেন্টেশন শুড রিমেইন সেম ফরম্যাট ফ্রম পিরিয়ড টু পিরিয়ড, মানে গত বছর যেই স্ট্রাকচার দেওয়া হয়েছিল এবছর যাতে যেই সেম স্ট্রাকচারটা ফলো করা হয়, শুধু অ্যামাউন্ট বা অ্যাডিশনাল কিছু একটা অ্যাড হতে পারে কিন্তু স্ট্রাকচারটা সেম থাকবে। সো দ্যাট ইজ ভেরি ইজি টু আন্ডারস্ট্যান্ড যে কোন হেড কে কত টাকা দেওয়া হচ্ছে। দেন কাম কম্প্রিহেন্সিভনেস, বাজেট রিভার্স শুড ইনক্লুড অ্যাজ কমপ্লিট অ্যাজ পিকচার অফ দ্য ফিসক্যাল অ্যাক্টিভিটিস। আগের দিন আমরা বলছিলাম যে আমরা পিরিয়ড যে পিরিয়ডটাকে ধরছি ওই পিরিয়ডটাকে আমরা ফিসক্যাল বলে ধরে নেব, ফিসক্যাল অ্যাক্টিভিটিস, ফিসক্যাল মিনস দ্য ডিউরেশন, পার্টিকুলার ডিউরেশন। সো বাজেট রিভার্স শুড ইনক্লুড এ কমপ্লিট পিকচার, যে আমি শুরুতে টাকা দিলাম, শুরুতে টাকা দিচ্ছি, খরচা হচ্ছে, লাস্টে কিছু টাকা বাঁচবে না, অ্যাডিশনাল ফান্ড আসতে পারে, কারণ যখন আমি এস্টিমেট করব তখন আমাকে আজকের থেকে 1 বছর মানে 7 মাস 8 মাস পরের বাজে মানে দামটাকেও ধরে নিতে হবে যে দামটা বাড়ার দিকে চলছে। দ্য অনলি ওয়ে টু নো দ্য ট্রু কস্ট অফ লাইব্রেরি অপারেশন ইজ টু বি সার্টেন দ্যাট অল রেভিনিউ অ্যান্ড এক্সপেন্ডিচার ক্যাটাগরিজ আর ইনক্লুডেড উইদিন দ্য বাজেট। যদি আমরা কোন ধরনের ভুল করতে না চাই, ট্রু কস্ট অফ দ্য লাইব্রেরি অপারেশন মানে যেটা অ্যাকচুয়ালি খরচা হতে পারে প্লাস এটার মার্কেট যেটা আমাকে ইনফ্লেশনটা ধরে নিয়ে আমরা ওটাকে ওখানে প্লেস করবো বাজেটে, যে আজকের ডেটে জিনিসটার দাম 5 টাকা, মার্কেট যে ধরনের ট্রেন্ড চলছে 6 মাস পর জিনিসটার দাম বেড়ে 7 টাকা হতে পারে, সো আমি এস্টিমেটে 7 টাকা রাখবো, আজকে 5 টাকা, 2 মাস পরে বেড়ে 7 টাকা হবে, সেভাবে আমাকে 7 টাকা ধরে রাখতে হবে। যদি আমি টাকাটা না ধরি তখন যখন জিনিসটার দাম বাড়বে আমার টাকাটা কোত্থেকে আসবে, যদি আমি ওটা এসেন্সিয়াল হয় তাহলে আমাকে কোনো একটা লেস এসেন্সিয়াল সেক্টর থেকে টাকাটাকে ডাইভার্ট করতে হবে। বাট টু বিকাম টু প্লেস এ ভেরি গুড বাজেট অল দিস এক্সপোনেনশিয়াল গ্রোথ শুড বি টেকেন ইন টু কনসিডারেশন। দেন উই হ্যাভ দ্য ফেসেস, দ্য বাজেট ফেস, একটা বাজেট যখন শুরু বানানো হবে তার বিভিন্ন ফেস থাকে, ফার্স্ট ফেস, সেকেন্ড ফেস, থার্ড ফেস, ফোর্থ ফেস, সো দিজ আর দ্য ফেসেস।
ফার্স্ট আমরা রিভিউ, প্রিপারেশন, ফাইনাল সাবমিশন এন্ড অ্যাপ্রুভাল। রিভিউতে কি আসছে? The librarian should review the current budget and find out all the outline of the procedure to be followed. Existing jara budget ata seta ke amra dekhbo ta otate amar kono problem goto bochor hoyechilo kina. Jodi kono problem hoyni tar mane seta khub thik ache, plus amra notun ki jite jacchi seta ke amake dhore ekta budget banate hobe. Review all this aspect যে আমি কত খরচা হবে, কি কি সার্ভিস দিব, ইউজারে আমার গত বছর কমপ্লেন কি ছিল, ডিমান্ড কি ছিল, এভরিথিং শুড বি রিভিউড ইন এ টিম, নট এ দিস ইজ নট এ সিঙ্গেল পারসন ওয়ার্ক। কলেজ লাইব্রেরি ধরে নিন একজন লাইব্রেরিয়ান, স্টিল ইউ ক্যান হ্যাভ এ কমিটি, ইউ ক্যান হ্যাভ এ টিম, টিম অফ আদার ফ্যাকাল্টি মেম্বার্স, দ্য এক্সপার্টস লাইক আই মিন ইউর অ্যাকাউন্টেন্টস ইন ইউর কলেজেস, দে আর ভেরি মাচ এক্সপার্ট ইন বাজেটিং এন্ড এস্টিমেশন, সো ইউ ক্যান হ্যাভ এ টিম অ্যান্ড টেক অ্যান্ড দে আর এক্সপার্টাইজ। Then comes preparation. The librarian should consult as widely as possible in determining major needs of acquisition. Je amar boi kinbo, boyer dam barche, new services ami kichu dite chai, staff er amar salary barbe, promotion hobe, desirable hours of opening, jodi ami bolam na library time barte chak, notun kichu equipment chai, eta kharab hoye jacche, seta kharab hoye jacche. So these all things have to take into consideration. Amake prepare korte hobe market er sathe ekta samonjosyo rekhe. এমন আর আমার কলেজের বাজেট, টোটাল বাজেট ধরুন 1 কোটি টাকা, আমি বলে লাইব্রেরির জন্য 50 লাখ টাকা চেয়ে বসলাম, দ্যাট ইজ নট পসিবল, ইট শুড বি জাস্টিফাইড। কারণ আপনার যে প্যারেন্ট অর্গানাইজেশন ওনাকে পুরো অর্গানাইজেশনটা কথা ভাবতে হয়। হি শুড অলসো টেক অ্যাকাউন্ট অফ দ্য স্যালারি ইনক্রিজেস, প্রমোশন, বিল্ডিং রিনোভেশন এন্ড অ্যাডিশন, যেটা আমি বললাম এই মাত্র, যে স্যালারি বাড়বে, প্রমোশন হবে, বিল্ডিং এর কন্ডিশন কি, রিনোভেশন চাই কিনা, এই ধরনের এভরিথিং উপর টেকেন ইনটু কনসিডারেশন অন প্রিপারেশন অফ বাজেট। দেন ফাইনাল প্রিপারেশন অফ সাবমিশন আফটার কমপ্লিশন অফ হিজ কনসালটেন্ট অন অ্যাবাউট টেন্টেটিভ বাজেট, লাইব্রেরিয়ান শুড মেক সাচ রিভিশন অন অ্যাপিয়ার নেসেসারি। একটা ড্রাফট বাজেট বানানোর পরে লাইব্রেরিতে ধরো সিনিয়র স্টাফের সাথে বসে একটা ডিসকাশন করে একটা ফাইনালাইজ করা হবে। দ্য ফাইনাল বাজেট ক্যান বি প্রিপেয়ার্ড অ্যান্ড ফর সাবমিশন অ্যান্ড অ্যাপ্রুভাল। বাজেট বানানোর পরে ফাইনাল হলো অ্যাপ্রুভাল অ্যান্ড ইমপ্লিমেন্টেশন। আমি বাজেটটা বানালাম, আই হ্যাভ সাবমিটেড দ্য বাজেট টু দ্য প্যারেন্ট অর্গানাইজেশন। প্যারেন্ট অর্গানাইজেশন মানে আমার কলেজ হতে পারে, আমার ইউনিভার্সিটি হতে পারে, মিনিস্ট্রি হতে পারে, ওকে, আমার গভর্নিং বডি হতে পারে, এন্ড দে উইল সিট উইথ দেয়ার কমিটি, দে মে কল আস ফর সাম ক্লারিফিকেশন, দে মে নট কল আস। যদি আমার বাজেট একদম ক্লিয়ার কাট থাকে তাহলে সাধারণত ক্লারিফিকেশনের দরকার পড়ে না, যদি কোনো ধরনের কনফিউজ থাকে তাহলে ওরা ক্লারিফিকেশন চাইতে পারে ডিউরিং ফাইনাল অ্যাপ্রুভাল অ্যান্ড ইমপ্লিমেন্টেশন। বাজেট হলো, আমাকে টাকা দেওয়া হলো, তারপরে আসবে আমি কতটা ওই যে প্ল্যানটা করেছি যতটা কাজে লাগাতে পারলাম। বাড়িতে যদি কোনো বিয়ে থাকে, কোনো অনুষ্ঠান থাকে, শুরুতে একটা বাজেট করা হয় যে আমরা খাওয়াতে কত টাকা খরচা করব, সোনা গয়নায় কত টাকা খরচা হবে, প্যান্ডেলে কত টাকা খরচা হবে, রিলেটিভস আসবে তাদের কত টাকা খরচা হবে, অতিথি আপ্যায়নে কত টাকা খরচা হবে, সাপোজ আমার পুজো হলে পূজার জিনিসপত্র কিনাতে কত টাকা খরচা হবে, প্রতিমাতে কত টাকা খরচা হবে, এটা এস্টিমেট করা হয়। সেটা কম বেশি হতে পারে। অ্যান্ড বাজেটের সবচেয়ে বড় কথাটা হলো যদি জিনিসটা পুরোপুরি ঠিকঠাক হয়ে যায় তার মানে ইওর বাজেট ইজ 100% পারফেক্ট। দেন টাইপস অফ বাজেট। টাইপস অফ বাজেটটা খুব একটা ইম্পর্টেন্ট না আমাদের এখানে, কারণ আমরা বাজেটের টাইপ নিয়ে খুব একটা বেশি ডিসকাশন করি না, কারণ এই জিনিসগুলো কমপ্লিটলি থিওরিটিক্যাল। যে লাইন বাজেট, লামসাম বাজেট, ফর্মুলা বাজেট ডিফারেন্ট টাইপের আছে, কিন্তু লাইব্রেরি সায়েন্স কনসেপ্ট থেকে থেকে আমরা বাজেটের টাইপটাকে খুব একটা বড় জিনিস বলে ধরি না, কারণ আমাদের মেইন উদ্দেশ্যটা হলো সার্ভিস ওরিয়েন্টেড আমাদের অর্গানাইজেশন। সো আমাদের মেইন উদ্দেশ্যটা হলো আউট অফ দিস এনি টাইপ অফ বাজেট যেটা আমার জন্য সুইটেবল আমি ওটাকে নিয়ে নেব। মোস্টলি আমরা লাইন টাইপ বাজেটটাকে বেশি বা সবচেয়ে বেশি আমরা ইম্পর্টেন্স দিয়েছি, কারণ যেটা আমরা পুরনো থেকে দেখে আমরা নতুন কিছু করলাম। লামসাম বাজেট আছে, ফর্মুলা বাজেট, দিজ আর বেসিক্যালি ভেরি মাচ অ্যাকাউন্টস অর কমার্স রিলেটেড টার্মস, বাট হোয়েন এভার উই টক অ্যাবাউট ফাইন্যান্সিয়াল এক্সপেন্ডিচার অল দিস থিংস উই টেক ইন টু কনসিডারেশন অ্যান্ড উইল ফাইন্ড উইল চুজ হুইচ ওয়ান ইজ পারফেক্ট ফর মাই অর্গানাইজেশন। এটা কোনো ধরনের কোনো মানে নিয়ম নেই যে লাইব্রেরি এ একটা কলেজ আপনার সামনের কলেজ লাইন বাজেট নিয়েছে আপনি যে আপনি প্রোগ্রাম বাজেট নিতে পারবেন না, এই ধরনের কোনো নিয়ম নেই।
বা লামসাম বাজেট আপনি নিতে পারেন, যেটা আপনার কলেজের জন্য সুইটেবল মনে হয়। আমরা একটু ডিসকাশন করে যাব, এটা বেসিক্যালি থিওরিটিক্যাল ডিসকাশন, যে লাইন বাজেট এন্ড হিস্টোরিক্যাল দিস টাইপ অফ বাজেট, অল আইটেমস অফ এক্সপেন্ডিচার ডিভাইডেড বাই লাইন বাই লাইন ইনটু ব্রড ক্যাটাগরিজ লাইক বুকস এন্ড জার্নাল, স্যালারিজ, অ্যালাউন্সেস, কন্টিজেন্সিস, সাব ডিভিশন অফ দিস আর ব্রড ক্যাটাগরিজ। লাইক আমি যদি অ্যাকুইজিশন বলে ধরি, বুকস এন্ড জার্নাল, বুকস এর মাঝখানে প্রিন্টেড বুকস আসবে, ই বুকস আসবে, লাইক ক্যাটাগরি ওয়াইজ ব্রড ব্রড ক্লাস, ন্যারো ক্লাস, এভাবে করে করে যাবে বাই টেকিং ইন টু কনসিডারেশন অফ দ্য পাস্ট এক্সপেন্ডিচার অফ দ্য প্রিভিয়াস ইয়ার্স। যে গত বছর আমরা স্যালারিতে 1 লাখ টাকা খরচা হয়েছে, এবার প্রমোশনে এটা 1,20,000 টাকা হবে, গত বছর আমরা বই কেনার জন্য 5 লাখ টাকা খরচা করেছি, এবছর হয়তো ফান্ড পারবে না, ফাইনান্সিয়াল ক্রাঞ্চ আছে, উই মে রিডিউস দ্যাট অলসো, কারণ আমার লাইব্রেরিতে ইউজাররা আসছে না, বই কিনে ভরে গেলাম। এবছর আমি কিছু লাইব্রেরি কিছু ইকুইপমেন্ট কিনে দেবো, কিছুটা আমি পেন্টিং করিয়ে নেবো, সাম অ্যাডিশনাল ফ্যাসিলিটিস আই মে অফার, কারণ নতুন বুকস এর জন্য আসছে না, সো আমার ই বুকসে আমার বেশি খরচা হবে। সো দিস টাইপ অফ স্ট্রাকচারাল হায়ারার্কিক্যাল টাইপ অফ বাজেট ইজ দিস। আর এটা হিস্টোরিক্যাল কেন বলা হয়, আমরা এটাকে পুরোনোটাকে ধরে একটা কাজ একটা প্ল্যান করি, যে গতটাকে গতবার এটা ছিল তার উপরে বসে একটা প্ল্যান করলাম। ইনক্রিমেন্টাল কেন বলা হয়, বিকজ উই আর বেসিক্যালি কনসেন্ট্রেটেড অন দ্য ইনক্রিমেন্টস। যে গত বছর টোটাল বাজেট ছিল আমার 10 লাখ টাকা, এবার মার্কেটের যা কন্ডিশন অল্প বেড়ে যেতে পারে, ওই গত বছর 10 লাখ এর উপরে বেস করে আমি 10% অ্যাড করে নতুন বাজেট বানালাম। তারপরে আসছে লামসাম বাজেট। লামসাম বাজেট তোমার আমার হঠাৎ করে আমাকে লাইব্রেরিতে বলা হলো যে আপনাকে, যেমন রুশার ফান্ড আসলো যে আপনাকে 10 লাখ টাকা দিয়ে দিলাম, আপনি চটপট প্রিপেয়ার করুন 1 মাসের মধ্যে আর আপনি এটা খরচা করুন, তো তখন আপনাকে লামসাম বাজেট, আপনি বলে 10 লাখ টাকা তো আপনি যেভাবে ইচ্ছা খরচ করতে পারেন, প্রিন্সিপাল বলে দিলেন যে 10 লাখ টাকা আপনার জন্য, হোয়াট এভার ইউ ওয়ান্ট ইউ ক্যান স্পেন্ড, আপনি যা একটা অ্যাপ্রুভাল নিয়ে নেবেন। তো 10 লাখ টাকার জন্য আপনার যদি প্ল্যানিং থাকে যে এইভাবে টাকা পেলে আমি খরচা করতাম, চটপট আপনি বানালেন, অথরিটিকে দিলেন, অ্যান্ড ইউ আর ইউ লাইব্রেরি গট দ্য ফ্রিডম টু ডিসাইড হাউ দ্য অ্যামাউন্ট ইজ গোয়িং টু বি অ্যালোকেটেড বিকজ দ্যাটস অ্যান অ্যাডিশনাল ফান্ড। লামসাম লামসাম ওয়ার্ডটার মনে হলো একসাথে। Then comes some technical term, formula budget. In formula budget, predetermined standards are applied for allocation of money. বিভিন্ন ধরনের একাডেমিক এক্সপার্ট যারা, তারা ফাইন্যান্সিয়াল এক্সপার্ট, অডিটিং এক্সপার্ট, তারা কিছু স্ট্রাকচার দিয়ে গেছেন, ওটাকে আমরা ধরে, যেমন আমি রঙ্গনাথন যেরকম পলিসি বলি, ওই রঙ্গনাথন পলিসি ধরে যদি আমি কোনো বাজেট বানাই, দ্যাট উইল বি ফর্মুলা বাজেট। সিম্পল প্রোগ্রাম বাজেট ইজ ডাজ নট এস্টিমেট এক্সপেন্ডিচার অন দ্য বেসিস অফ ইন্ডিভিজুয়াল আইটেম, ইট ইজ ফোকাসড অন অ্যাক্টিভিটিস অন লাইব্রেরি প্ল্যানস। প্রোগ্রাম বাজেটে বেসিক্যালি ইকুইপমেন্টস এর উপর কনসেন্ট্রেট করা হয় না, সার্ভিসেস এর কনসেন্ট্রেট করা হয়, আর অ্যাজ এ হোল কনসেপ্টটাকে, যেমন আমি যদি বলি লাইব্রেরি অটোমেশন বলে ধরি, তো ওখানে আলাদা পিসির জন্য কোনো প্ল্যান করা হবে না, ডেটা এন্ট্রির জন্য কোনো প্ল্যানিং করা হবে না, ইউপিএস এর জন্য কোনো প্ল্যানিং করা হবে না, নেটওয়ার্কিং জন্য প্ল্যানিং করা হবে না, অ্যাজ এ হোল হোল সার্ভিসেস এর জন্য একটা প্ল্যানিং করা হবে। অ্যান্ড এভরি ইয়ার দ্য লাইব্রেরি হ্যাজ টু ডিসাইড ওয়েদার দ্য প্রোগ্রাম হ্যাজ টু কন্টিনিউ। সাপোজ আমি এরকম একটা সার্ভিস দিলাম যেটা আমার গত নেক্সট ইয়ার নাও লাগতে পারে, লাইক আমি যদি বললাম যে আমি একটা নিউজ লেটার তৈরি করবো, নিউজ লেটারের জন্য কমপ্লিট খরচা টর্চা করলাম, পরের বছর আমাকে ডিসাইড করতে হবে নিউজ লেটারটা কন্টিনিউ করবো কি করবে না। আমি যদি ভাবি যে আমার গত বছরের এক্সপেন্ডিচারটা ইট ওয়াজ ফেয়ারলি ফ্রুটফুল, তাহলে আমরা বলতে পারি উইল কন্টিনিউ উইথ দ্য নিউজ লেটার। দেন পারফরমেন্স বাজেট, দিস মেথড ইজ সিমিলার টু প্রোগ্রাম বাজেট, বাট ইন দিস মেথড ইট এমফেসিস অন দ্য গিভেন পারফরমেন্স অন দ্য প্লেস অফ প্রোগ্রাম। এখন আমরা এরপর আমরা দেখবো যে পারফরমেন্স কতটুকু, যেটা এক্সপেন্ডিচার ইজ বেসড অন দ্য পারফরমেন্স অফ দ্য অ্যাক্টিভিটিস। আমরা দেখবো যে আমরা যেটা খরচা করবো ওটা বেসিক্যালি আমরা সার্ভিসটা ভালো হচ্ছে কি না হচ্ছে। আমি একটা গাড়ি কিনলাম, আমি দেখবো কিন্তু গাড়িটা সুন্দর দেখতে হচ্ছে, বাট হোয়াট ইজ ইউর ফুল এফিসিয়েন্সি, গাড়িটার পাওয়ার কতটুকু, গাড়িটা আমাকে মেনটেন্স খরচা কতটুকু দিচ্ছে, এটাকে দেখে আমি একটা বাজেট বানাবো যে এই ধরনের আমি গাড়ি কিনতে চাই, এই ধরনের আমি সার্ভিসেস দেবো যেটা আমার পারফরমেন্স বেসড হবে, ইউজার খুব খুশি এই সার্ভিসটা নিয়ে। সো দিস ইজ বেসিক্যালি কল পারফরমেন্স বাজেট, বাজেটটা করলাম যেটা আমার পারফরমেন্স বেসড। লাস্ট পিপিবিএস, এই সেক্টরে প্ল্যানিং প্রোগ্রামিং বাজেটিং, দিস ইজ বেসিক্যালি ক্লাবিং অল দিস সেক্টর, প্ল্যানিং প্রোগ্রামিং বাজেটিং সিস্টেম। পিপিবিএস মেথড কম্বাইন্স বোথ প্রোগ্রাম বাজেট অ্যান্ড পারফরমেন্স বাজেট, প্রোগ্রামের সঙ্গে পারফরমেন্স। আমি বলছিলাম যে অটোমেশনের জন্য টাকা লাগে, এখন আমি দেখবো যে অটোমেশনের জন্য টাকাটা ইউজ করলাম অটোমেশনটা আমার কাজে আসছে কিনা, যে প্রথম বছর আমি অটোমেশনটা চালালাম তারপর দেখলাম কোনো ইউজার ইউজ করলো না, বেকার হয়ে গেল, অথরিটি বলবে যে আপনি যে জিনিস টাকাগুলো খরচা করলেন কি কাজে আসছে, আমার ইউজার কত অ্যাপে ইউজ করলো। তো এই টাকা আমি দুটোকে মিলিয়ে দেখতে হবে, এমন একটা সার্ভিস আমি স্টার্ট করবো যেটা আমার ইউজারের ডিমান্ড আছে।
So their activity and like performance both will be taken into consideration. And finally, the zero-based budgeting. Simple based on zero means you will start everything from zero. পুরনো কোনো কিছু আপনাকে দেওয়া হবে না. You got a very new library. Join করেছেন প্রথম লাইব্রেরিয়ান আপনি, যে আপনাকে বলে দেওয়া না এই আপনার, আপনি আমাদেরকে লাইব্রেরি প্ল্যানিং করে দিন. প্ল্যানিং করে দেওয়ার পরে আমরা আপনাকে এড ফান্ড দেওয়া হবে, আপনি লাইব্রেরি পুরোটাই প্রিপেয়ার করবেন নতুন করে. জিরো বেসড বাজেটিং, দ্য মেথড ডেভেলপ বাই পিটার ফায়ার ডিউরিং লেট আর্লি 1970s, দ্য নলেজ অফ দ্য অর্গানাইজেশন অ্যান্ড লট অফ টাইম এফোর্ট অ্যান্ড ট্রেনিং. জিরো বেসড বাজেটিং এর জন্য প্রচুর নলেজ, প্রচুর এফোর্টের দরকার. আপনাকে প্রচুর ডকুমেন্ট অ্যানালাইজ করতে হবে, কারণ আপনার কাছে কিছু নেই. ইউ ডোন্ট হ্যাভ এনি হিস্ট্রি. আপনার নিজেরও সাপোজ ইউ হ্যাভ পাসড আউট লাইব্রেরি সায়েন্স ভেরি মাচ ভেরি সুন, ইউ গট এ জব, ইউ গট এ ভেরি নিউ লাইব্রেরি, নতুন স্কুল, নতুন কলেজ, বা কলেজ 5 বছর পুরনো, লাইব্রেরি বলতে কিছু নেই. তখন আপনার কাছে কোনো আগের কোনো এক্সপিরিয়েন্স নেই. তখন আপনাকে কি করতে হবে, ডিসকাশন করতে হবে যে সিনিয়র লাইব্রেরিয়ান, ইউ হ্যাভ টু কালেক্ট সাম ডেটা, কালেক্ট সাম ডকুমেন্টস অ্যান্ড ফাইনালি আপনাকে শূন্য থেকে শুরু করতে হবে. যদি আমি আপনাকে একটা মানে ল্যান্ড দিয়ে দিলাম যে আপনি বাড়ি বানান, তখন আপনাকে পুরোটাই শুরু থেকে শুরু করতে হবে, একদম মানে আপনাকে প্লিন থেকে শুরু করতে হবে, ভিত থেকে শুরু করতে হবে. লাইব্রেরিটাও সেম, আপনাকে বলে দিন আপনি লাইব্রেরি প্ল্যান করুন, আপনাকে জিরো থেকে শুরু করতে হবে. যদি আমি আপনাকে রেডিমেড বাড়ি দিই, বলে আপনাকে এটা একটু সাজিয়ে গুছিয়ে নিন, একটু এদিক ওদিক করে নিন, দেন ইউ হ্যাভ এক্সট্রা মেইন স্ট্রাকচার. আপনি চেঞ্জ না করে আপনি চেঞ্জ করতে পারেন. আমি আপনাকে একটা কাপড়ের টুকরো কিনে, এক পিস কাপড় কিনে দেবো, শার্ট বানান, প্যান্ট বানান, আপনার ইচ্ছে মতো বানান. আপনাকে আইডিয়া থাকা চাই আপনার, যে একটা শার্টের জন্য কিভাবে কাটতে হয়, প্যান্টের জন্য কিভাবে কাটতে হয়। কিন্তু আমি যদি আপনাকে রেডিমেড শার্ট দিই, বলে একদিকে একটু ঢিলা আছে, একটু সেলাই করে নিলাম, টাইট হয়ে গেল. সো জিরো বেস বাজেটিং এ বেসিক্যালি ইউ হ্যাভ এ বেটার মোর এফোর্ট টু প্রিপেয়ার এ ভেরি গুড বাজেট দ্যাট উইল বেসিক্যালি কনভিন্স ইউর অর্গানাইজেশন প্রোভাইড. অ্যান্ড জিরো বেস বাজেটিং এর জিরো বেস, এই যে জিরো থেকে যেটা শুরু হবে, ওটাই ফিউচারে গিয়ে লাইন বাজেট বা হিস্টোরিক্যাল বাজেটে পরিণত হবে. সুতরাং আপনার প্রথম বাজেটটা ইজ ভেরি মাচ ইম্পর্টেন্ট, যার জন্য এখানে বলা হয়েছে ইটস নিডস লট অফ টাইম এফোর্ট অ্যান্ড ট্রেনিং. আপনার ফাইন্যান্সিয়াল ট্রেনিং কতটা আছে, আপনার ফাইন্যান্সিয়াল কোয়ালিটি কতটা আছে, এই ধরনের ডিসকাস করার আপনাকে প্রচুর টাইম দিতে হবে, এফোর্ট দিতে হবে. কারণ ইউ হ্যাভ টু কালেক্ট সাম ডকুমেন্ট, ইউ হ্যাভ টু অ্যানালাইজ, ইউ হ্যাভ টু সিট উইথ ইউর অর্গানাইজেশন, সিট উইথ আদার সিনিয়র মেম্বার্স, সো দ্যাট ইউ প্ল্যান এ পারফেক্ট বাজেট ফর ইউর অর্গানাইজেশন, ফর ইউর লাইব্রেরি. ইট অ্যাজিউমস এ বাজেট আর জিরো ফর ইচ প্রোগ্রাম আনটিল ইট কনভিন্সেস দ্য অ্যাপ্রোপ্রিয়েট অথরিটি ফর প্রোগ্রাম ইজ ওয়ার্থওয়াইল. এটাতে কি হবে, আপনি এমন কিছু একটা প্রপোজ করলেন যেটা অথরিটিকে বোঝাতে হবে দিস ইজ ভেরি গুড, বিকজ অথরিটি হ্যাজ নো আইডিয়া অফ দ্য প্রোগ্রাম ইন আর্লিয়ার ডেজ, কারণ এটা আপনি প্রথমবার করছেন. ZBB is an operating planning and budgeting process which requires each manager to justify his entire budget request in details from scratch. মানে আপনাকে একদম শূন্য থেকে এক একটা ওয়ার্ড ওখানে লিখে লিখে সবাইকে বোঝাতে হবে, কারণ পুরো জিনিসটাই আপনার অর্গানাইজেশনের জন্য নতুন, ইভেন আপনার জন্য নতুন. তারপরে আসছে অ্যাকাউন্টিং. অ্যাকাউন্টিং আমার মেইন উদ্দেশ্য হলো আপনাদের কনসেপ্টটা ক্লিয়ার করে দেওয়া. কোন ধরনের নোট বা থিওরিটিক্যাল আমরা বেশি পড়াচ্ছি না, কারণ ইউ অল আর অলরেডি ট্রেন্ড উইথ লাইব্রেরি সায়েন্স. কেউ হয়তো রিসেন্টলি পাস করেছেন, কেউ অনেকদিন আগে পাস করেছেন, দ্য কনসেপ্ট ইউ হ্যাভ অলরেডি গন থ্রু দিস. বাট মাই ইন্টেনশন ইজ টু শেয়ার মাই এক্সপিরিয়েন্স অ্যাজ এ সিনিয়র ইউনিভার্সিটি স্টাফ টু ক্লারিফাই ইউর ডাউটস রিগার্ডিং দ্য ডিফারেন্ট অ্যাসপেক্টস হুইচ ইজ ইন্টারেস্টেড অন মি. তারপরে আমরা আসছি লাইব্রেরি অ্যাকাউন্টিং এ. এস পার ইউর সিলেবাস, অ্যাকাউন্টিং এস ডিফারেন্ট সেক্টরস, অ্যালোকেশন অফ ফান্ড, এনকিউম্পারিং ফান্ডস, ফাইন্যান্সিয়াল কন্ট্রোল, ফান্ড অ্যাকাউন্টিং, ফাইন্যান্সিয়াল রেকর্ড, ফাইন্যান্সিয়াল অডিটিং. অ্যালোকেশন অফ ফান্ড, শুরুতে আমরা প্ল্যানিং করে নিলাম যে এই সেক্টরে এত টাকা, 1,00,000 টাকার মধ্যে 20,000 টাকা বইয়ের জন্য, 20,000 টাকা পিসির জন্য, বাকি 10,000 টাকা লাইব্রেরি মেনটেনেন্স, লাইক 10,000 টাকা জার্নালের জন্য, ঠিক আছে, কিছু টাকা আমি সাডেনলি কিছু খারাপ হয়ে গেলে তার জন্য রাখবো, স্যালারির জন্য রাখবো, দিজ আর দ্য অ্যালোকেশন অফ ফান্ড. এনকিউবারিং দ্য ফান্ড, টাকাটা আসবে কোথেকে, ঠিক আছে, কিভাবে খরচা করা হবে,
কোনটা আগে করা হবে কোনটা পরে করা হবে। ফাইনান্সিয়াল কন্ট্রোল, টাকা এলো হঠাৎ করে মনে হলো না এদিকে করে দেওয়া উচিত, অ্যাডিশনাল ফান্ড আমি দিয়ে দিলাম, কোনো কন্ট্রোল নেই আমার কাছে। স্যার এসে বললো, স্যার কোনো স্টাফ স্যার এই জিনিসটা খারাপ, আমি আগে পিছিয়ে কিছু চিন্তা না করে সানিলি বোন ঠিক করে নিন, স্যার টাকা তো অন্যদিকে কম পড়ে যাবে, সে পরে দেখা যাবে। এই ধরনের অবান্তর কাজকর্ম করলে পরে বিপদে পড়বেন। যখনই আপনার কোনো প্রবলেম ক্রিয়েট হবে, ইউ হ্যাভ টু সিট টুগেদার উইথ ইউর অর্গানাইজেশন, উইথ ইউর কমিটি, যে এই ধরনের প্রবলেম ক্রিয়েট হচ্ছে এটাকে আমি প্রায়োরিটি দেবো কিনা। প্রায়োরিটি দিলেও আপনাকে দেখতে হবে আপনার কাছে প্রায়োরিটি দেওয়ার জন্য টাকা কতটা আছে, যদি এখানে আপনি অ্যাডিশনাল দিলেন অন্যদিকে কার্টেলমেন্ট করতে পারবেন কিনা। আজকে বাড়িতে আপনার দুটো তিনটে ভাই বোন আছে, আপনি বাবা সবাই মিলে টাকা চাইলো, আপনার ফাদার চিন্তা করবে যে সবাইকে এই যার যত টাকা টাকা চাইছে অতটা প্রয়োজন আছে কিনা, টাকাটা দিলে ঠিক মতো খরচা করতে পারবে কিনা, মিস ইউজ করবে তো করবে না। এভরিথিং ইজ টেকিং ইন কন্ট্রোল বাই ইউর ফাদার। আমাদের অর্গানাইজেশনে যখনই আপনি কোন ধরনের ফান্ড চাইবেন, দ্য ফাইন্যান্সিয়াল কন্ট্রোল আপনাকে রাখতে হবে, কারণ অথরিটি যখন আপনাকে টাকা দেবে ফাইন্যান্সিয়াল কন্ট্রোল না রাখলে, যখন আপনি এস্টিমেট লাস্টে যখন আপনি অ্যাকাউন্টিং করবেন ফাইন্যান্সিয়াল রেকর্ড দেবেন তখন মেনটেন করতে পারবেন না। দেন আপনার দেন কামস ইউর ফান্ড অ্যাকাউন্টিং, ফান্ড অ্যাকাউন্টিং মানে ইচ এন্ড এভরিথিং শুড বি রেকর্ডেড, কারণ আপনাকে অ্যাট দ্য এন্ড অফ দ্য ইয়ার দে উইল বি ফাইন্যান্সিয়াল রেকর্ডিং, ফাইন্যান্সিয়াল অডিটিং, ইচ এন্ড এভরিথিং শুড বি রেকর্ডেড অ্যান্ড ইউ হ্যাভ টু ফলো দ্য গভর্নমেন্ট প্রসিডিওর। গভর্নমেন্টের কিছু প্রসিডিওর আছে, জিএফআর বলে যেটাকে, জেনারেল ফাইন্যান্সিয়াল রুলস, রাজ্য সরকারের কিছু আলাদা আর কেন্দ্র সরকারের আলাদা। আমরা কেন্দ্র সরকারের জিএফআর 2017 ফলো করি, যেখানে আমাদের প্রতিটা ডিসিশন নেওয়ার জন্য কিছু নিয়ম বেঁধে দেওয়া আছে যেটাকে আমরা ফলো করতে বাধ্য, আমরা ওটা থেকে ভায়োলেট করতে পারি না। সো ফাইন্যান্সিয়াল অ্যাকাউন্টিং যেটা সরকারি নিয়ম ধরে দেওয়া আছে ওটাকে করতে হবে। দেন কামস ফাইন্যান্সিয়াল রেকর্ড, ফাইন্যান্সিয়াল রেকর্ডের মধ্যে কি আসবে, ক্যাশবুক, যে টাকা এলো টাকা দেওয়া হলো, অ্যালোকেশন অ্যালটমেন্ট রেজিস্টার, কোন কোন খাতে কত টাকা দিব, কত টাকা দেওয়া হলো, কত টাকা দেওয়া হবে, ইনভয়েস এন্ড বিল রেজিস্টার, লাস্টে দেওয়া হবে যে আমি যে কোনো একটা জিনিস কিনলাম সেটার ইনভয়েস বা বিল ওটাকে আলাদা করে রাখা হবে। তো ক্যাশবুক মানে কত টাকা আমরা কোনো টাকা পেলাম, যেমন লাইব্রেরি ফাইন আমরা ক্যাশবুক রেখেলাম, এত টাকা আমরা পেয়েছি, বা কাউকে আমরা ক্যাশ দিলাম যে তুমি এই এত টাকা নিয়ে যাও বাজার থেকে খরচা করে বিল এনে দিও, তো দ্যাট ইজ টু বি মেনটেন। অ্যালোকেশন অ্যান্ড অ্যালটমেন্ট রেজিস্টার, কোন খাতে কত টাকা খরচা করা হবে আর খরচা করা হলো, দুটাই আপনাকে লিখে রাখতে হবে যে আমি লাইব্রেরির মানে স্টেশনারির জন্য আমার বছরে 10,000 টাকা খরচা করব। এই 10,000 টাকা কোন কোন দিন কি কিভাবে খরচা হলো, কোনদিন আমি 500 টাকা দিলাম, কোনদিন 100 টাকা দিলাম, কোনদিন পেপার কেনা হলো, কোনদিন ইঙ্ক কেনা হলো, কোনদিন লাইটের বিল দেওয়া হলো, এভরিথিং ইউ হ্যাভ টু রেজিস্টার ম্যানুয়ালি ইন এ রিটার্ন অর্ডার অন ইন ইয়ার সফটওয়্যার অলসো। ইনভয়েস অ্যান্ড বিল রেজিস্টার, প্রতিটা খরচার জন্য আপনাকে বিল রাখতে হবে, কারণ সরকারি সিস্টেমে মুখের কথার কোনো দাম নেই, আনলেস অ্যান্ড আনটিল ইট ইজ জাস্টিফাই বাই এ ডকুমেন্ট। ডকুমেন্ট মানে ফাইন্যান্সিয়াল এক্সপেন্ডিচারের ডকুমেন্ট মানে অফিসিয়াল বিল গিভেন বাই দ্য ভেন্ডার। লাস্ট হলো অডিটিং, এক্সটার্নাল কমিটি আসবে, প্রতিটা জিনিস আপনার খতিয়ে দেখবে যে আপনি সত্যিকারে জিনিসটা খরচা করেছেন কিনা, কোনো ধরনের গাফিলতি আছে কিনা, কোনো ধরনের ম্যাল প্র্যাকটিস হয়েছে কিনা, কোনো ধরনের করাপশন হয়েছে কিনা, যে আপনি যেটা কিনেছেন ওটা সরকারি নিয়ম মেনে কিনেছেন কিনা, আপনার কাছে অ্যাপ্রুভেল ছিল কিনা কম্পিটেন্ট অথরিটি, এভরিথিং উইল বি অ্যানালাইজ বাই এ টিম দ্যাট ইজ কল অডিট টিম। আপনারা সবাই অডিটের কথা শুনেছেন, প্রতিটা অর্গানাইজেশন অডিটে, অডিট ইজ ডান বাই দ্য থার্ড পার্টি, ওরা এসে এইচ এন্ড এভরিথিং উইল বি চেক অ্যান্ড দে উইল সাবমিট এ রিপোর্ট ইউর পরেন্ট অর্গানাইজেশন। ডিপেন্ডিং অন অডিট রিপোর্ট ইউর দ্য অর্গানাইজেশন উইল বেসিক্যালি অ্যালাউ দ্য বাজেট, অ্যাডিশনাল বাজেট টু ইউ, অর ইফ দে ফাইন্ড এনি ডিসক্রিপেন্সি দে মে আস্ক ফর শো কজ, অর দে মে টেক সিরিয়াস অ্যাকশন ইফ দ্য ফাইন্যান্সিয়াল লাইক অ্যানোমালিজ আর দেয়ার, বিকজ ফাইন্যান্সিয়াল অ্যানোমালিজ আর ট্রিটেড ভেরি সিরিয়াসলি বাই দ্য গভর্নমেন্ট। জনগণের পয়সা, ট্যাক্স পেয়ারের মানি, আমরা যেটা বলি যে টাকা চুরি করেছে, টাকা খেয়েছে, লাইক দ্যাট। আপনি ইচ এন্ড এভরিং 1 টাকা 50 পয়সা খরচা করলে ওটাকে আপনার কাছে বিল থাকতে হবে, অ্যাপ্রুভেল থাকতে হবে, অ্যান্ড দ্যাট শুড বি মেনটেন ইন এ রেজিস্টার। তারপরে আসবো ফাইনালি কনক্লুশন, আমরা আসছি। ইন ইন্ডিয়া অলমোস্ট লাইব্রেরিজ, অল লাইব্রেরিজ ফলো কনভেনশনাল হিস্টোরিক্যাল মেথড অফ বাজেটিং, যেটা আমরা প্রথমে বলেছিলাম
যে লাইব্রেরিতে আমরা সাধারণত হিস্টোরিক্যাল মেথডই ফলো করি, কারণ নতুন লাইব্রেরি খুব কম পাই আমরা। ইন রিসেন্ট ইয়ার্স অনলি দ্য সাম এক্সটেনশন গিভেন টু বেটার নিউয়ার মেথড। এখন কিছু নিউয়ার মেথড আমরা অ্যাপ্লিকেবল করি, কারণ কোভিড হওয়ার পরে বা নতুন ই রিসোর্স আসার পরে অনেকটা কনসেপ্ট চেঞ্জ হয়েছে। ওয়ান অ্যাসপেক্ট দ্যাট নিডস কেয়ারফুল এক্সামিনেশন ইজ দ্য মোস্ট লাইব্রেরি ফাংশন সার্ভিসেস আর অফ এ কন্টিনিউয়িং নেচার। মেইন আমাদের হিস্টোরিক্যাল মেথডটা মানে ফলো করার কারণটা কি, আমরা যেগুলো সার্ভিস লাইব্রেরিতে দিই ওগুলো প্রতি বছর কন্টিনিউ হয়। সুতরাং নতুন কিছু করা যে এক বছরের জন্য করবো, এই ধরনের কাজ খুবই কম হয় না আমরা বলতে পারি। যেটা আমরা শুরু করবো ওটা আমরা চালিয়ে যাই। ওয়াইল ইট ইজ নেসেসারি টু ইভালুয়েট পারফরমেন্স, আমরা যেটা চালাচ্ছি ওটার পারফরমেন্স ইভালুয়েট করা খুব দরকার। হয়তো কিছু নতুন সার্ভিস দিলে হয়তো মানে আপাত দৃষ্টির মনে হচ্ছে অনেক টাকা খরচা হচ্ছে এই বছর, কিন্তু ইন দ্য লং রান ইট উইল বি ভেরি মাচ বেনিফিশিয়াল টু সেভ সাম অ্যাডিশনাল ফান্ড ফর দ্য অর্গানাইজেশন। সাপোজ আগে আমরা কি হতো, রিডার্স কার্ড দেওয়া হতো 5টা, 6টা, 10টা করে রিডার্স কার্ড দেওয়া হতো অ্যাকর্ডিং টু দ্য লেভেল অফ দ্য ইউজার। এখন কি হয়, সিঙ্গেল কার্ড দেওয়া হয়। প্রথমবার যখন সিঙ্গেল কার্ড দেওয়া হবে, একটা ভালো একটা কার্ড প্রিন্ট করে দেবো, মনে হবে যে একটা কার্ড দিয়ে কিভাবে মেনটেন হবে, সবাইকে অ্যাডিশনাল ফান্ড খরচা হচ্ছে। বাট ইন দ্য আফটার 5 ইয়ার্স ইউ উইল ফাইন্ড দ্যাট রিডার্স কার্ড বানানোর যেটা এফোর্ড, যেটা খরচা, বা মানে লেভেল অফ এরর ইজ অল গন। আমার লাইব্রেরিতে আসাম ইউনিভার্সিটিতে 2014 অবধি 20টা করে কার্ড দেওয়া হতো ফ্যাকাল্টিদেরকে, অফিসারদেরকে আর নন টিচিং স্টাফদেরকে 10টা করে বা 5টা করে কার্ড দেওয়া হতো রিডার্স কার্ড, ইন অ্যাডিশন টু দ্য আইডেন্টিটি কার্ড। 2015 থেকে আমরা অটোমেশনে গেলাম, কোহাতে উই হ্যাভ গিভিং অনলি ওয়ান কার্ড। একটা কার্ডের আগে আমার একটা কার্ড একটা ইউজারের পিছনে খরচা হতো, আই এম টকিং ওয়ার্ডস ফ্যাকাল্টি, প্রায় 200 থেকে 250 টাকা। যদি স্টুডেন্ট হতো প্রতি বছর আমাকে 4টা কার্ড তার জন্য প্রিন্ট করতে হয়, লিখতে হয়, তো 100 থেকে 150 টাকা খরচা। আজকের ডেটে আমার একটা ইউজারের পিছনে 12 টাকা খরচা, কারণ আমি একটা কার্ড দিই। দ্যাট হোয়াট হ্যাপেন্ড, ইউনিভার্সিটি হ্যাজ অ্যাকসেপ্টেড দ্য লাইব্রেরি কার্ড অ্যাজ দেয়ার ইউনিভার্সিটি আইডেন্টিটি কার্ড। তো ইউনিভার্সিটি যেটা আগে খরচা হতো সেই খরচাটাও বন্ধ হয়ে গেছে, সেই খরচাটা আর করতে হয় না। সো লাইব্রেরি বাজেটে কি হয়, আমরা যে ধরনের সার্ভিসিং এক্সিস্টিং থাকে ওটাকে আমরা কন্টিনিউ করে যাই, যার জন্য আমরা হিস্টোরিক্যাল মেথডটা বেশি ফলো করি, আনলেস ইউ গট এ ভেরি নিউ লাইব্রেরি। ইট ইজ হাউ এভার পসিবল টু মেক এ মোর অবজেক্টিভ অ্যাসেসমেন্ট অফ দিস মেথডস বাজেটিং, আপনারা এই ধরনের বাজেটিং মেথডকে মোর অবজেক্টিভ ওরিয়েন্টেড করতে পারেন, যে আমি যে কাজটা করছি, যে টাকাটা খরচা করছি ওটা কাজে আসছে কিনা, আর আমার উদ্দেশ্যটা কি, মোটিভটা কি। অনলি ইফ ইন্ডিয়ান লাইব্রেরিজ আর স্টার্ট মেকিং দেয়ার বাজেট বাই নিউয়ার মেথডস অ্যান্ড গেইন সাফিসিয়েন্ট এক্সপিরিয়েন্স ফর দেয়ার অপারেশন, যদি আপনি আপনার অপারেশনের থেকে এক্সপিরিয়েন্স নিতে পারেন, অ্যানালাইজ করতে পারেন, দেন ইউ ক্যান ফাইন্ড আউট নিউ ওয়ে অফ এক্সপ্লেনিং দ্য বাজেট অ্যাজ এস্টাবলিশিং দ্য বাজেট।